প্রিয় শিক্ষার্থী, আজ আমরা মুঘল অ্যাডমিনিস্ট্রেশনস এবং মুঘল অ্যাবসোলিউটিজম এর বিষয়ে আলোচনা করব। বিষয়টি আমাদের প্রথম পত্রের মডিউল 1 ইউনিট 3 এর অন্তর্গত। প্রথমে আমরা দেখব যে মুঘল এম্পায়ারের এক্সটেনশন কিভাবে হয়েছিল। মুঘল এম্পায়ার একটা বৃহৎ টেরিটরি দ্যাট রুলড parts of today's Afghanistan, Pakistan, most of the Indian subcontinent, known as the Hindustan during the time of Mughal Empire, Mughal ruling period. অর্থাৎ 1526 থেকে 1707 পর্যন্ত এই দীর্ঘ সময়ে মুঘল টেরিটরি আমাদের সমগ্র ভারতীয় সাবকন্টিনেন্ট এ বিস্তার লাভ করেছিল এবং এই মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল 1526 খ্রিস্টাব্দে জাহিরুদ্দিন মোহাম্মদ বাবরের নেতৃত্বে, যা সবাই তোমাদের জানা, এবং ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লি সুলতানেট থেকে মুঘল এম্পায়ার প্রতিষ্ঠা হয়েছিল পানিপথের প্রান্তরে ইব্রাহিম লোদিকে পরাজিত করে। এই মুঘল পার্সিয়ান শব্দ, যেটির অরিজিনাল মঙ্গল থেকে মুঘল কথাটি এসছে। দ্য টেরিটরি ওয়াজ লার্জলি কনকোয়ার্ড বাই আফগান শের শাহ সুরি ডিউরিং দ্য টাইম অফ Humayun, the second Mughal ruler, but under Akbar it grew considerably and continued to go until the end of the Aurangzeb's rules. অর্থাৎ মুঘল সাম্রাজ্য বাবরের নেতৃত্বে প্রতিষ্ঠা হওয়ার পর হুমায়ুন তার উত্তরাধিকারী হিসাবে মুঘল সাম্রাজ্যের শাসনভার গ্রহণ করেন, কিন্তু মুঘল সাম্রাজ্যের বিচ্ছেদ ঘটে আফগান শাসক শের শাহ সুরের নেতৃত্বে, এবং পরবর্তীকালে যখন আবার হুমায়ুন শাসন ব্যবস্থা গ্রহণ করেন এবং হুমায়ুনের পুত্র আকবর দিল্লির সাম্রাজ্যের অধীশ্বর হন, এবং তখন থেকে এই সাম্রাজ্য অরঙ্গজেব পর্যন্ত দীর্ঘ সময়ে ধারাবাহিকভাবে সাম্রাজ্যের বিভিন্ন দিক শাখা প্রশাখাগুলো কেন্দ্রীকরণের মাধ্যমে উল্লেখযোগ্য সাম্রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত হয়, যা মধ্যযুগের বিশ্বের ইতিহাসে খুব তাৎপর্যপূর্ণ। এবং জাহাঙ্গীরের সময়কালে এই সাম্রাজ্যের বেশ কিছু এক্সপ্যানশন হয়। 1605 থেকে 1627 পর্যন্ত জাহাঙ্গীর রাজত্ব করেন। তারপর শাহজাহান এবং তার সাকসেসর ঔরঙ্গজেবের নেতৃত্বে এই সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়, এবং ভারতবর্ষের এই সাম্রাজ্য at mid-centuries, this was perhaps the greatest empire in the world. সুতরাং এই সাম্রাজ্যের একটা আন্তর্জাতিক তাৎপর্যও ছিল, অর্থাৎ কিনা এই সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য, বিশ্বের অন্যান্য সাম্রাজ্যের কাছে একটি নজির হিসাবে প্রতিষ্ঠা হয়েছিল। সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন ইন মুঘল এম্পায়ার। এই মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মূলত আকবর এই সাম্রাজ্যের শাসন ব্যবস্থার ভিত্তি প্রবর্তন করেছিলেন, অর্থাৎ কিনা বাবর এবং হুমায়ুন মুঘল সাম্রাজ্যের
দুজন শাসক যারা কিনা মুঘল সাম্রাজ্যের বিজেতা হিসেবে বেশি গুরুত্বপূর্ণ ছিলেন এবং সাম্রাজ্যের প্রথম অবস্থায় শাসনতান্ত্রিক কাঠামোর তেমন কিছু পরিবর্তন ঘটাতে তারা সমর্থ হননি, যেটা আকবরের আমলে সম্ভব হয়েছিল। মুঘল সেন্ট্রাল বা কেন্দ্রীয় শাসন ব্যবস্থার বেশ কিছু তাৎপর্যপূর্ণ বৈশিষ্ট্য ছিল। তার ভেতরে উল্লেখযোগ্য হচ্ছে রাজতান্ত্রিক আদর্শ। রাজতান্ত্রিক আদর্শ কিভাবে মুঘল সাম্রাজ্যের বিশিষ্টতা দান করেছিল সেটা আমাদের জানতে হবে। অর্থাৎ তৎকালীন বিশ্বে ইসলাম শাসন বা ইসলামিক শাসন ব্যবস্থা মূলত খলিফাতন্ত্রের উপর নির্ভর করে চলত বা গতিশীলতা পেত। অর্থাৎ বিশ্বের কোনো প্রান্তের মুসলিম শাসকরা আল্লাহের প্রবর্তিত বা প্রেরিত শাসক হিসেবে নিজেদেরকে জাহির করতেন। শুধু তাই নয়, যে খলিফাতন্ত্র ছিল সেই খলিফার কাছ থেকেই রাষ্ট্রের স্বীকৃতি বা সার্বভৌমত্ব নিবেদিত করত। কিন্তু আকবরের নেতৃত্বে মুঘল সাম্রাজ্য এই খলিফাতন্ত্রের অবসান ঘটে এবং সেক্ষেত্রে যে তিনি ঈশ্বরের নিকট বা আল্লাহের নিকট তার দর্শন বা তার রাষ্ট্রতান্ত্রিক আদর্শকে উপস্থাপন করেন এইভাবে যে শাসক সবসময় প্রজা কল্যাণমূলক এবং প্রজার উন্নতিকল্পে শাসন পরিচালনা করবেন এবং ঈশ্বর বা আল্লাহের ছায়া হিসেবে রাজা তার কিংশিপ থিওরিকে স্টাবলিশ করবেন। অর্থাৎ কিনা ডিভাইন থিওরি বা দৈবতত্ত্বের উপরে প্রতিষ্ঠা হলেও মুঘল শাসন ব্যবস্থা আকবরের পর থেকে বা মুঘল শাসনতান্ত্রিক আদর্শ আকবরের পর থেকে খলিফাতন্ত্রের কাছে বা খলিফার কাছে অনুমোদিত নয় বা খলিফাতন্ত্রের কাছে তার নতজানু নয়, সেখান থেকে সেটা বেরিয়ে এসছে। অর্থাৎ আকবরের আমলে যে বাদশাহ বা শাহেনশাহ, এই বাদশাহ বা শাহেনশাহ is the vice regent of God on the earth. Farhi Jahedi has given new dimension to the theory of kingship in India. সেক্ষেত্রে সম্পূর্ণরূপে খলিফাতন্ত্রের কাছে মুঘল সাম্রাজ্য অধীনস্থ নয় এবং খলিফাতন্ত্রের অধীনতা থেকে মুক্তিপ্রাপ্ত। কারণ মুঘল শাসকরা প্রত্যেকেই তাদের নিজেদের নামে খুতবা প্রচার করতেন, নিজেদের নিজস্ব শাসন ব্যবস্থার উন্নতি বা প্রকল্প অর্থে তারা খলিফার অনুমোদন ছাড়াই শাসন কার্য পরিচালনা করতেন। মুঘল এম্পায়ার বা এই মুঘল সাম্রাজ্য বস্তুত পক্ষে ডেসপোটিক মনার্কি বা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল, সে কথা সত্য। তবে মুঘল শাসকরা প্রত্যেকেই নিজস্ব এক্সিকিউটিভ, লেজিসলেচার, জুডিশিয়ারি এবং আর্মি এই সিস্টেম বা ব্যবস্থাগুলির প্রধান হিসাবে বিবেচিত হতেন এবং তাদের অধীনে তার রাজকর্মচারীগুলো অধীনস্থ থাকত এবং the only limits on the autocracy of king or the
মোবিলিটি অ্যান্ড দ্য উলেমা। উলেমাতন্ত্র এর দ্বারা মুঘল সাম্রাজ্যের শাসকরা প্রভাবিত হননি, যেটা আমরা দেখেছি সুলতানি আমলে অনেক ক্ষেত্রেই সুলতানি শাসকগণ খলিফাতন্ত্রের কাছে অধীনস্থ ছিল, তাদের সার্বভৌমত্ব খলিফাতন্ত্রের কাছেই অর্পিত ছিল। মুঘল শাসকদের ক্ষেত্রে সেই বিষয়টি আমরা একটি বিশিষ্টতা লক্ষ্য করি, অর্থাৎ কিনা মুঘল শাসকরা সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিল। এটাই ছিল মুঘল সাম্রাজ্যের অ্যাবসলিউটিজম, মুঘল সাম্রাজ্যের স্বতন্ত্র বৈশিষ্ট্য, মুঘল শাসন ব্যবস্থার উত্তম দিক। ফলে এই সাম্রাজ্য স্বৈরতন্ত্রী বা এককেন্দ্রিক হলেও মূলত সাম্রাজ্য প্রজা মঙ্গলার্থে সাম্রাজ্যের আইন কানুন, সিকিউরিটি ব্যবস্থা, অর্থনৈতিক পরিকল্পনাগুলো রূপায়িত হতো। আমরা যদি দেখি এই মুঘল কেন্দ্রীয় শাসন ব্যবস্থাকে কার্যকরী রাখা এবং সম্রাটের নিজস্ব চিন্তাধারা শাসন পরিচালনা করার ক্ষেত্রে সম্রাটের কৃতিত্ব, কৌশল বা পরিকল্পনাগুলো তিনি বিভিন্ন শাখায় শাসন ব্যবস্থাটাকে বিভক্ত করে পরিচালনা করার চেষ্টা করেছেন। সেক্ষেত্রে ভাকিল বা প্রধানমন্ত্রী, যিনি ছিলেন representative of kings and hence exercise all power on behalf of the kings. প্রথম আকবর এই ভাকিল পদ সৃষ্টি করেছিলেন বৈরাম খানকে, was the ভাকিল during the Akbar's time. তারপর যার দ্বারা পুরো সাম্রাজ্যের বিভিন্ন কোণে কোণে সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারতেন, ওয়াজির আর দেওয়ান বা দামিন ই কৌল্ক, এই পদগুলোর মাধ্যমে প্রশাসনিক বিভিন্ন দিক, রাজস্বের বিভিন্ন দিক, যেগুলিকে সম্রাট নিয়ন্ত্রণ করতেন এবং একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসন সেখানে প্রতিষ্ঠিত হতো। ঠিক একই রকমভাবে মীর বখশিও যেমন হেড ছিলেন মিলিটারি ডিপার্টমেন্টের এবং সমস্ত অ্যাজ এ পেমেন্ট মাস্টার অফ জেনারেল আফটার ইন্ট্রোডিউস অফ মানসবদারি সিস্টেম। মানসবদারি সিস্টেম প্রবর্তিত হওয়ার পরে এই মীর বখশির মাধ্যমেই বিভিন্ন মানসবদের বিভিন্ন দিকগুলিকে নির্ধারণ করতেন। ফলে বিভিন্ন পদগুলির মাধ্যমে কিভাবে পুরো সাম্রাজ্যটাকে একটি এককেন্দ্রিক সাম্রাজ্য গঠন করা এবং নিয়ন্ত্রিত স্বৈরতন্ত্র, যাকে আমরা প্রজা কল্যাণমূলক স্বৈরতন্ত্র হিসাবে গণ্য করি, সেই ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়, যা ঔরঙ্গজেব পর্যন্ত চলেছিল। এই সাম্রাজ্যকে কেন্দ্রীকরণের আরও দিক ছিল। সুদুরুস সাদার, যিনি ছিলেন ধর্মীয় দিকের প্রধান, শুধু তাই নয়, একই সঙ্গে তিনি উলেমাদেরকেও নিয়ন্ত্রণ করতেন এবং তিনি ছিলেন হেড অফ রয়্যাল হাউসহোল্ড অ্যান্ড কারখানস, অর্থাৎ জাস্টিস ডিপার্টমেন্টের বা বিচার বিভাগেরও প্রধান ছিলেন। কিন্তু সমগ্র বিষয়টি সম্রাটের সঙ্গে আলোচনা করে এবং বিচার সংক্রান্ত বিষয়গুলো সম্রাটের গোচরে এনে তবেই সিদ্ধান্ত গ্রহণ করতে হতো। ফলে মুঘল সাম্রাজ্যের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে একটি কেন্দ্রীয়
শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল আকবরের সময় থেকে। বিভিন্ন প্রশাসনিক পদ সৃষ্টির মাধ্যমে, যে পদগুলো প্রদেশ এবং বিভিন্ন অঞ্চল এবং গুরুত্বপূর্ণ শহরের বিভিন্ন পদের মাধ্যমে নিয়ন্ত্রিত সাম্রাজ্য গড়ে উঠেছিল, যা সুষ্ঠুভাবে চলেছিল 1707 পর্যন্ত। এই চিত্র থেকে আমরা দেখতে পাই যে কিভাবে বাবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত কে কখন কত সময় পর্যন্ত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন বা শাসন ব্যবস্থার অধীনস্থ ছিলেন। দেখবে যে দ্য গ্রেট মুঘল এম্পায়ার স্টার্ট রিজন অ্যান্ড রিজন এন্ডস। প্রথম বাবর আমরা দেখি 1526 থেকে 1530, হুমায়ুন 1530 থেকে 1540। এই সময়ে মুঘল সাম্রাজ্যের সাময়িক বিচ্ছেদ ঘটে। আমরা পূর্বেই উল্লেখ করেছি, আফগান শাসক শের শাহের নেতৃত্বে মুঘল সাম্রাজ্যটাকে দখল করে নেওয়া হয় এবং হুমায়ুন পারস্যে চলে যান। সেই সময়কাল ছিল 1540 থেকে 1555। পরবর্তীকালে হুমায়ুন আবার সিংহাসনে আরোহণ করেন। 1555 থেকে 1556 পর্যন্ত তিনি শাসন ব্যবস্থায় ছিলেন। 1556 সাল থেকে 1605 সাল পর্যন্ত দীর্ঘ সময় আকবর শাসন ব্যবস্থা চালিয়েছিলেন। সেই সময় মুঘল সাম্রাজ্যের চরম উৎকর্ষতা শাসন ব্যবস্থার মূলত আমরা দেখতে পাই। জাহাঙ্গীর 1605 থেকে 1627 পর্যন্ত শাসন করেছিলেন। তারপর শাহজাহান 1627 থেকে 1658 পর্যন্ত এই সময়কাল শাসন করেছিলেন এবং আওরঙ্গজেবকে আমরা দেখতে পাই 1658 থেকে 1707 পর্যন্ত। আমরা মোটামুটি দেখি যে এই দীর্ঘ সময় মুঘল সাম্রাজ্যে তার মূল বৈশিষ্ট্যগুলো আমাদের সামনে রেখে গেছে, যেগুলোর মাধ্যমে আমরা মুঘল সাম্রাজ্যের মূল্যায়ন করতে সক্ষম হই।